नमस्कार सर। नमस्कार मैडम। आइए आइए, नमस्ते। क्या नाम है आपका? আমার নাম রাজু। कि आप कहाँ से आए? আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে। অনেক দূর থেকে এসেছি আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে। सही बात है। काम क्या करते हैं आप? কি আর কাজ করব, আমি যখন যেই কাজ পাই সেই কাজই করি। वाओ। এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা আমি বলছি স্যার আপনাদের সকলের সামনে। স্যার আমি এক গরিব ঘরের ছেলে। আমি অনেক কষ্ট করে অনেক বাধা বিপত্তি পার করে আজ এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসে দাঁড়িয়েছি। आप यहाँ क्या करने आए हैं? আমি আজ এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি একটি গান করতে আপনাদের সকলের সামনে। কিন্তু এই গানটি করার আগে আমি আমার জীবনের দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। এখানে উপস্থিত সকল দিদিভাই দাদাভাইদের আমার ঘটনা শোনার পরে একটু হলেও চোখ দিয়ে জল চলে আসবে। স্যার আমি এক গরিব ঘরের ছেলে। আমার বাড়িতে আমি আর মা বাবা ছাড়া আর আমার কেউ নেই। আমার মা বাবা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে স্যার। আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, পড়াশোনা করে অনেক কাজ খুঁজেছি কিন্তু কোনো কাজই পাইনি। তাই যখন যেই কাজ পাই আমি তখন সেই কাজই করি। এমনই একদিন আমি কাজ করতে যাচ্ছি, তখনই রাস্তায় আমার একটি মেয়ের সাথে দেখা হলো। সেই মেয়েটিকে দেখে আমার খুব পছন্দ হলো। সেই মেয়েটিও আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসলো। সেই হাসিতে আমি পাগল হয়ে গেলাম। একদিন হঠাৎ করে সেই মেয়েটি আমার কাছে এসে বলল যে আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে লাইক করি, আমি তোমাকে ভালোবাসি। স্যার তখন যে আমার মনের মধ্যে কি হয়েছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। তখন আমি মেয়েটিকে বলেছিলাম যে আমি গরিব ঘরের ছেলে। তখন আমি মেয়েটিকে বললাম যে আমার জীবনে আমার মা বাবা ছাড়া আর কেউ নেই। তুমি যে আমাকে ভালোবাসো বলছো, আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু কোথায় যে তোমাকে নিয়ে রাখবো? আমি তো গরিব ঘরের ছেলে, আমার ভালো ঘর বাড়ি কিছুই নেই। তবুও স্যার সেই কথা শুনেও মেয়েটি আমাকে বলেছিল আমি তোমাকে ভালোবাসি। সেই কথা শুনে আমিও বলেছিলাম তাকে হ্যাঁ তাহলে আমিও তোমাকে ভালোবাসি। স্যার আমি একদিন শুনতে পেলাম আমার একটি বন্ধুর মুখে সেই মেয়েটি একটি অন্য ছেলের সাথে কথা বলছে, তারা ঘুরছে ফিরছে। সেই মেয়েটি আমাকে কখনো ভালোবাসেনি স্যার, আমাকে শুধু ইউজ করেছে। আমি শুধু গরিব ঘরের ছেলে বলে সে আমাকে ছেড়ে চলে গেল স্যার। আজকে সে স্যার একটি বড়লোক ছেলে পেয়ে আমাকে ভুলে চলে গেল শুধু আমি গরিব বলে। সে আমাকে বলেছিল যে আমাকে ভালোবাসে, আমার সাথে থাকবে, কিন্তু সে থাকলো না স্যার। সে একটি বড়লোকের ছেলে পেয়ে আমাকে ছেড়ে চলে গেল স্যার। আমরা গরিব বলে কি আমরা মানুষ নই স্যার? আমাদের কি ভালোবাসা যায় না? সেই মেয়েটি আমার সাথে এরকম কেন করলো স্যার? আমি তো তাকে খুবই ভালোবেসেছিলাম স্যার, তাকে মন প্রাণে ভালোবেসেছিলাম স্যার। স্যার আমি গরিব বলেই কি আমার সাথে এরকম নাটক করলো স্যার? তার প্রত্যেকটি কথা এখন আমার মনের ভিতর গাঁথা আছে, যেটা আমাকে খুব যন্ত্রণা দেয়, বেদনা দেয় স্যার। স্যার আমি আর কি বলবো আমার কথা, আমি আর কিছু বলতে চাই না স্যার। এইটুকুই আমার বলার ছিল। আমি আমার গানটি শুরু করছি সেই মেয়েটিকে উদ্দেশ্য করি আমার আজকে এই গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার। ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर ওরে সুখে আছো কারে পেয়ে, তুমি সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।
সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। বেশি আপন ভাবি যারে, সে আমারে পর ভাবে, বেশি আপন ভাবি যারে, সে আমারে পর ভাবে, সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না আপন, ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না আপন, শেষ করিলাম সোনার যৌবন, শেষ করিলাম সোনার যৌবন, জলে আগুন নেভে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। কষ্ট পাইলাম ভালোবেসে, হারাইলাম সকল কিছু, কষ্ট পাইলাম ভালোবেসে, হারাইলাম সকল কিছু, সালেক সরকার প্রেম করিয়া, সালেক সরকার প্রেম করিয়া, বন্ধু তোর মন পাইলাম না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না।